পিসি বিল করতেছেন, টাকা কার কাছ থেকে নিছেন? আম্মু আব্বু দিছে। ধার নিছেন? না, আম্মু আব্বু একবার দিয়ে দিছেন? না, গিফট আমার জন্মদিনে। জন্মদিনের গিফট। 1 লাখ টাকা কেন হইলো না? বাজেট নেই। পিসিতে গেমিং প্লাস ইউটিউব। আপনার বাজেট কি 95,000 টাকা? হ্যাঁ, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। পাশাপাশি আমার নতুন দর্শক যারা আছেন, 95,000 টাকার মধ্যে যারা Ryzen 5 5600G দিয়ে একটা পিসির ভিডিওর জন্য আমার কাছে রিকোয়েস্ট করবেন ভাবতেছেন, করার দরকার নাই, দিয়ে দিলাম আপনার রিকোয়েস্ট করার আগেই। বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। আমি মাকসুদুল হাসান আছি আপনাদের সাথে, আর আপনারা দেখতেছেন হাসান ব্লগস। সো আমাদের পরিবারের যারা এখনও মেম্বার হননি, এখনই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। তাহলে কিন্তু যখন 1 মিলিয়ন হবে তখন আমাদের জয়যাত্রার সেই মিছিলে আপনিও থাকবেন। চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো আছেন? জি, অনেক ভালো আছি। শাকিল ভাইয়ের পাশে কি? আমার ভাতিজা। কি নাম? ইমরান চৌধুরী। ইমরান ভাই, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ওকে, পিসি কার? পিসি আমার। ওকে, শাকিল ভাইয়ের পিসি। কি কাজ করবেন পিসি দিয়ে? পিসিতে গেমিং প্লাস ইউটিউবিং। গেমিং ইউটিউবিং করতে কি এত টাকার পিসি লাগে? গেমিং করব, গেমিং করতে ভালো লাগে। এত লাগে না তো ভাই, এর থেকে কম টাকার পিসি তো হয়। পোস্ত পাগলবেন না নাকি? না, তো কি গেম খেলবো? জিটিএ টার্গেট। জিটিএ একটা আরেকটা গেমিং। জিটিএ কত? 5 6 7? জিটিএ 5। ও 5 এর উপরে এখনো বাইরেও নাই। না, যাই হোক, জিটিএ 5 খেলবে ভাই। জানি না এটাতে খেলা যাবে কিনা। আমার দর্শক যারা আছেন তারা আমাকে ভালো জানেন, কমেন্ট করে জানাই দেন এটাতে খেলা যাবে কি না। খেলা যাক আর না যাক, পকেটে ছিল এই পরিমাণ টাকা। জি। সো কিছু করার নাই, গ্রাফিক্স কার্ড এড করা যায়নি। সো এই ধরনের পিসির ভিডিও থেকে আপনারা শুধুমাত্র প্রাইসগুলোর আইডিয়া নেবেন। পিসি কি কি কম্পোনেন্ট দিয়ে বিল করতে হবে এই ব্যাপারে আপনারা অবশ্যই বিভিন্ন ফেসবুক পেজ আছে, বিভিন্ন ফেসবুক গ্রুপ আছে, বড় ভাইরা আছে, এক্সপার্ট কিছু ফ্রেন্ড আছে, তাদের থেকে আইডিয়া নেন। সো আইডিয়া নেওয়ার পরে আমাদের কাছে চলে আসেন, আমরা শুধু কম্পোনেন্টের প্রাইসগুলো আপনাদেরকে জানিয়ে দিব। দেন আপনার এক্সপেক্টেড প্রাইস এবং আমাদের দেওয়া প্রাইস যদি মিল থাকে পিসি বানায় নেবেন। আমাদের আজকের বিলটার টোটাল খরচ হচ্ছে কত টাকা? 95,800। 95,800। 1 লাখ টাকা কেন হইলো না? বাজেট নেই, টাকা নাই। সো 95 থেকে 1 লাখ টাকায় যেই লোকটা যাইতে পারতেছে না, অনলি 4-5 হাজার টাকা যারা বাড়াইতে পারতেছে না, তাদের পক্ষে কি পসিবল এইখানে একটা গ্রাফিক্স কার্ড অ্যাড করা 20-25 হাজার টাকা দিয়ে? আর যদি সেটা নাই হয় তাহলে কিভাবে সম্ভব এই পিসিতে একটা ভালো গ্রাফিক্স কার্ড দিয়ে পিসি বিল করা? 1 লাখ টাকার মধ্যে ভালো কোনো গ্রাফিক্স কার্ড দিয়ে পিসি বিল বর্তমানে সম্ভব না না না। আর আপনি যদি চান যে 1 লাখ টাকার মধ্যে 1050 Ti অ্যাটলিস্ট 4GB গ্রাফিক্স কার্ড দিয়ে একটা পিসি বিল করবেন, তাহলে কিন্তু আপনার অনেকগুলো কম্পোনেন্ট হবে খুবই দুর্বল। লাইক মামুন ক্যামেরা পিছনে যে দাঁড়ায় আছে, খাওয়া দাওয়া ঠিক মতো করে না, একেবারে শুকনা হালকা পাতলা। সো এইরকম কনফিগারের প্রসেসর মাদারবোর্ডের সাথে আপনি যদি 1050 Ti লাগাই দেন, কি লাভ? পারফরমেন্স ভালো পাওয়া যাবে না। আর বন্ধুরা, আপনারা যারা আমাদের ভিডিও রেগুলার দেখেন, আপনাদেরকে আমি সবসময় বলে আসতেছি, যেহেতু গ্রাফিক্স কার্ডের প্রাইসটা এখন অনেক বেশি, আপাতত 5600G দিয়ে পিসি বিল করে নেন। দেন ফিউচারে আপনারা একটা ভালো কার্ড লাগাই নেন, যদি দাম কমে কিংবা কোথাও যদি আপনারা টাকা পয়সা ম্যানেজ করতে পারেন। আর যে প্রসেসরটার কথা বলতেছি এটাতে কিন্তু 6টা কোর, 12টা থ্রেড, 3.9 হচ্ছে এর বেস ক্লক স্পিড এবং 4.4 হচ্ছে এর বুস্ট ক্লক স্পিড, 19 MB ক্যাশ আছে। সো আর কি লাগে, এটা দিয়ে চলবে। তো ভাইয়া, পিসি বিল করতেছেন, টাকা কার কাছ থেকে নিছেন? আম্মু আব্বু দিছে। ধার নিছেন? না, আম্মু আব্বু একবার দিয়ে দিছেন? না, গিফট আমার জন্মদিনে। জন্মদিনের গিফট। ওকে, 1 তারিখে জন্মদিন। জি। আমি কেমনে জানলাম? আমি বলছি হাসান ভাইয়ের অনেক কিছু খেয়াল রাখতে হয়, আশেপাশে কে কি বলতেছে সবকিছু আমি শোনার ট্রাই করি। সো একটু আগে শুনতেছিলাম মামুনের কাছে ভাই শেয়ার করছে 1 তারিখে ওনার বার্থডে। ট্রাই করবো আমরা 1 তারিখের আগেই এই ভিডিওটা আপলোড দিতে। সেজন্য মেহেদি ভাই, আমার এডিটর সাহেব, ওনাকে একটু জানাতে চাই, মেহেদি ভাই কাইন্ডলি এই ভিডিওটা আমাদেরকে 1 তারিখের আগেই দিয়ে দিয়েন, ঠিক আছে? ওকে, ডান। সো আরো একবার ভাইয়াকে আমার এই ভিডিওর মাধ্যমে হ্যাপি বার্থডে জানাচ্ছি। হ্যাপি বার্থডে। ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। আর বাবা মা যেহেতু জন্মদিনে পিসি গিফট করে দিল, নেক্সট বার্থডেতে আপনিও বাবা মাকে কিছু একটা গিফট করবেন, ঠিক আছে? ইনশাল্লাহ, আমাদের দোয়া আছে। আর যারা রেগুলার হাসান ভাইয়ের কাছ থেকে এরকম নিত্য নতুন ভিডিও পেতে চান, আমাদের চ্যানেলটি যদি এখনো আপনি সাবস্ক্রাইব করে না থাকেন, করার দরকার নাই, শুধু রেগুলার ভিডিও দেখবেন তাহলেই হবে। সো ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফিজ। আর আমরা আসলে ভিডিওগুলো এভাবে বানাই, প্রতিদিন আমাদের যখন যেটা মনে আসে সেটাই বলে দিই, এটা নিয়েই জাস্ট ব্লগ। আমাদের লক্ষ্যমাত্রা একটাই, আপনাদেরকে প্রতিদিনের আপডেট প্রতিদিন জানিয়ে দেব। Ryzen 5 5600G এই প্রসেসরটা ইদানিং কিন্তু প্রচুর পরিমাণ নেওয়া হচ্ছে। আপনারা এত পরিমাণ নিচ্ছেন, আমরাও দিচ্ছি, কিন্তু প্রাইসটা আমার মনে হয় আবার বাড়বে, কারণ যে পরিমাণ পারচেজিং হচ্ছে এই প্রোডাক্টটা মার্কেটে শর্ট দেখা দেবে। আর বেশি চাহিদা, প্রোডাকশন যদি কম থাকে এটার দাম তো বাড়বেই স্বাভাবিক। যাই হোক, 3.9 ক্লক স্পিড থাকে এই প্রসেসরটার, আর এটা আপ টু স্পিড পাওয়া যায় 4.4, 19 MB ক্যাশ এবং 6 কোর 12 থ্রেড। সো ওভারঅল অলরাউন্ডার একটা প্রসেসর। আপাতত গ্রাফিক্স কার্ড যেহেতু নাই, এই জন্য বাবা তোর এত আদর বাড়ছে জানি না, গ্রাফিক্স কার্ডের দাম কমলে মানুষ তোকে কিনবে কিনা। আজকের বিল্ডের সাথে যে মাদারবোর্ড আছে B550M অরাস স্পিলিট, এটা কিন্তু 550 মাইক্রো ATX মাদারবোর্ড। আর অরাস সিরিজের প্রত্যেকটা মাদারবোর্ডে কিন্তু বিল কোয়ালিটি অসম্ভব ভালো।
আমাদের আজকের বিল্ডের সাথে যে এসএসডি আমরা ইউজ করেছি সেই এসএসডিটা হচ্ছে কিংসম্যানের, দেখতে পাচ্ছেন 256 GB, এটা NVMe M.2 তাইওয়ানের প্রোডাক্ট আর মডেল KM600। সাথে সাথে ওয়ারেন্টি পাবেন যদি কখনো এই এসএসডিটা প্রবলেম দেখা দেয়। আমাদের আজকের বিল্ডের সাথে আছে দুইটা র্যাম, কিংসম্যানের হোয়াইট র্যাম, আপনারা জানেন কিংসম্যানের এই র্যামগুলো তাইওয়ানের তৈরি, সো আপনারা নির্দ্বিধায় এই র্যামগুলো নিতে পারেন হোয়াইট, তারপরে কিন্তু দামটা অনেক কম। 16 GB র্যাম ইউজ করা হয়েছে আজকের বিল্ডের সাথে। পাশাপাশি আজকের বিল্ডে পাওয়ার সাপ্লাই ইউজ করা হয়েছে কোরসায়ার CB550 নেওয়ার একমাত্র কারণ হচ্ছে ফিউচারে যদি একটা দামি গ্রাফিক্স কার্ড উনি অ্যাড করে তখন আবার পাওয়ার সাপ্লাইটা চেঞ্জ করার প্রয়োজন পড়তে পারে, এই জন্য আগে থেকেই বাজেট থাকলে আপনার একটা বড় পাওয়ার সাপ্লাই লাগাই নেন। আদারওয়াইজ যদি বাজেট না থাকে সেক্ষেত্রে কম ইন্ডিয়ার কিছু করার নাই, তবে বুদ্ধিমানের কাজ হবে আগে থেকে একটা ভালো পাওয়ার সাপ্লাই লাগায় রাখলে। আর আমাদের আজকের বিল্ডের সাথে কিন্তু অনেকগুলো কম্পোনেন্ট দেখতে পাচ্ছেন, এক এক করে যদি বলি এখানে দেখেন একটা কম্বো প্যাক আছে আইএমআইসের 4-in-1 গেমিং কম্বো, যেটাতে 8GB কিবোর্ড, মাউস, হেডফোন এবং একটা মাউস প্যাড আছে। আদার্স আরও একটা কিবোর্ড দেখতে পাচ্ছি K120, যার পিসি তার ভাষ্যমতে লাইটিং কিবোর্ডটা যেটা এটার মধ্যে বাংলা নাই, সো বাংলা যখন টাইপ করতে ইচ্ছা করবে তখন K120টা উনি ইউজ করবেন। আপনারা জানেন লজিটেক কিবোর্ডে বাংলা দেওয়া থাকে, আর কিছুদিন প্র্যাকটিস করার পরে তখন যখন ওনার অভ্যাস হয়ে যাবে তখন আর K120 লাগবে না, তখন RGBটা দিয়েই কাজ চলে যাবে। যাই হোক, আমাদের বিল্ডের সাথে MSI এর একটা মনিটর আছে অপটিক G241, এটা হচ্ছে 144 হার্জের একটা মনিটর, 1 মিলিসেকেন্ড হচ্ছে রেসপন্স টাইম, এবং চমৎকার এই মনিটরটা দিয়ে কিন্তু ভাইয়ারা গেমিং করতে পারবে, এডিটিংয়ের কাজগুলো করতে পারবে, ভালো একটা মনিটর। আমাদের এই বিল্ডের সাথে একটা স্পিকার আছে হ্যাবিটের 2.0 একটা স্পিকার, এই হ্যাবিট স্পিকারটার মডেল হচ্ছে HB SK473, আর বিল্ডের সাথে আরও একটা মাউসও আছে এখানে B100 লজিটেকের। এই বিল থেকে কিন্তু আপনারা এই মাউসটা এবং এই কিবোর্ডটা বাদ দিয়ে দিতে পারেন, কারণ এখানে কিন্তু একটা কম্বো প্যাক আছে, সো বাজেট কমাইতে চাইলে আরও 1000 টাকা কিন্তু সেভ করা যায়। ওনাদের দরকার ডাবল, এই জন্য ওনারা ডাবল নিছে। বিল্ডের সাথে সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটা আমার কাছে লাগছে সেটা হচ্ছে একটা লিকুইড কুলার, রেড ড্রাগনের লিকুইড কুলারটা 240, আর এই একই কোম্পানির কিন্তু 120ও আমাদের কাছে আছে, যার যেটা লাগবে চলে আসেন। আর বর্তমানে যে কম্পিউটার কেসটা আমরা ইউজ করতেছি এটা হলো ডিপ কুলার ম্যাট্রেস 55 ভার্সন 3, এটা কিন্তু গ্লাস, সামনে 3টা ফ্যানই আপনারা পাবেন, আর ব্যাক সাইডের জন্য আপনাকে এক্সট্রা আরও একটা ফ্যান কিনতে হবে। আর এটা অবশ্যই আপনারা কিনবেন যাদের কেসিংয়ে ব্যাক সাইডে ফ্যান না থাকে, তাদের পিসিতে হিটিং ইস্যু তৈরি হয়। এই ফ্যানটা কিন্তু আপনার পিসির গরম যে বাতাসটা আছে সেটাকে ইজিলি বের করে দেবে। আমরা ভ্যালুটপের VT1256 এই ফ্যানটা ইউজ করছি, কেসিংয়ের মধ্যে কিন্তু অলরেডি এটা ইনস্টল করা আছে। হার্ড ডিস্ক আছে 1 টেরাবাইট, যারা চাচ্ছেন যে শুধু 256 দিয়ে কাজ চালাবেন তাদের এই হার্ড ডিস্কটা না নিলেও চলবে, সেক্ষেত্রে 3500 টাকা কিন্তু আরও কমে যাবে। সো টোটালি যদি প্রত্যেকটা কম্পোনেন্টের প্রাইস আপনারা ক্যালকুলেশন করেন, প্রাইসটা দাঁড়াবে 95,000 টাকা, 95,000 টাকার মধ্যে যারা পিসি বিল করতে চান তারা চাইলে এরকম একটা পিসি বানায় নেন। আর আগেই বললাম যদি হার্ড ডিস্ক না নেন আরও 3,500 টাকা কমে যাবে। যদি কিবোর্ড মাউসটা বাদ দেন সিঙ্গেল লজিটেক একটা, সেক্ষেত্রে কিন্তু আরও 1000 টাকা কমবে। আমাদের এই বিলের সাথে আমরা MSI মনিটর ইউজ করছি 241, যদি এইটা না নিয়ে আপনারা 22 ইঞ্চি কোনো মনিটর নেন অন্য, তাহলে কিন্তু টাকা অনেক কমে যাবে। সো আপনার মনের মতো করে আপনি কনফিগার করে পিসিটা বিল করেন, প্রাইস কমানো সম্ভব, চাইলে এখানে আরও অনেক কিছু অ্যাড করা সম্ভব। সো ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, যাদের সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখছেন আপনাদেরকে আরও একবার থ্যাঙ্কস। আর এই ভিডিওতেও যদি কোনো মিস্টেক করে ফেলি বাই দ্য ওয়ে আপনি একটু কমেন্ট করে আমাকে জানাই দিন, আমি কিন্তু সেটা কারেকশন করে দেবো। আপনাদের ভালোবাসা নিয়ে অনেক দূর যাবো, স্বপ্ন আমার 1 মিলিয়ন। সো সবার সাপোর্ট চাচ্ছি। আর হাসান ব্লগস পেজের সাথে যারা আছেন অবশ্যই কিন্তু জানেন আমি ফেসবুকেও কিন্তু কিছু ভিন্নধর্মী ভিডিও দিই, সো সেই পেজটাও ফলো করে রাখেন যদি আপনারা এখনও সেই পেজের ফলোয়ার না হয়ে থাকেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ভিন্ন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখতে থাকুন হাসান ব্লগস। আল্লাহ হাফেজ।